सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। AI पावर्ड पर्सनल म्यूजिक टीचर फ्रॉम सारेगामा। মারি ফারার, জন্ম এপ্রিল মাস, কোনো জন্মচিহ্ন নেই, অপ্রাপ্তবয়স্ক, পিতৃমাতৃহীন, অনাথ। এ পর্যন্ত কোনো পুলিশ রেকর্ড নেই। জানা গেছে মেয়েটি নিম্নলিখিত উপায়ে ভ্রূণ হত্যা করেছে। তার জবানিতে জানা যায় যখন তার দ্বিতীয় মাস, তখন মদের দোকানে এক ঝির সাহায্য নিয়ে সে দুবার ডুস নিয়েছিল যাতে বাচ্চাটা পেট থেকে বেরিয়ে যায়। জানা গেছে তাতে সে কষ্ট পেয়েছিল, কিন্তু কোনো ফল অর্শায়নি। কিন্তু মশাই, আপনারা সব রাগ ঘৃণাকে আটকান, কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায়। মারি ফারারের জবানি। সে চুক্তিমতো পাওনাগণ্ডা মিটিয়ে দেয়, বুক আর পেট আঁট করে বাঁধতে থাকে, মদের সঙ্গে গোলমরিচ মিশিয়ে খেতে শুরু করে, তাতে শরীরের মুখক্ষণ হতে থাকে। কিন্তু শিশু বেড়েই চলে। বাসন ধুতে ধুতে তার শরীর যেন আর বয় না। এখন এক নজরেই বোঝা যায় পেটে কোনো গোলমাল। মেয়েটি স্বীকারোক্তি করে, তখনও সে অপ্রাপ্ত বয়স্ক। দেবতার কাছে রোজ সে ভক্তি ভরে প্রার্থনা শুরু করে। কিন্তু মশাই, আপনারা সব রাগ ঘৃণাকে আটকান, কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায়। প্রার্থনায় ফল হয়নি, সে সাহায্য চেয়েছিল। একদিন সকালবেলায় অজ্ঞান হয়ে পড়ে গেল। যখন হাঁটু গেড়ে প্রার্থনা করছিল তখন দরদর করে ঘাম গড়াচ্ছিল তার। 10 মাস পূর্ণ হওয়া পর্যন্ত সে তার গোপন কথা গোপনই রেখেছিল। কেউ বিশ্বাস করতে পারত না এমনটা ঘটতে পারে, এমন সাদামাটা মেয়েটার শরীর এমন প্রলোভনের শিকার হতে পারে। কিন্তু মশাই, আপনারা সব রাগ ঘৃণাকে আটকান, কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায়। মারি ফারারের জবানবন্দি। সেই বিশেষ দিনটি এলো। তখন সকাল, সে সিঁড়ি ধুচ্ছিল। হঠাৎ কে যেন একটা লম্বা পেরেক তার তলপেট দিয়ে সোজা ঢুকিয়ে দিল। যন্ত্রণায় তার শরীর মোচড় দিয়ে উঠল। তখনও সে তার গোপন কথা গোপনই রাখল। সারাদিন কাপড় ধুতে থাকলো আর মাথার মধ্যে দাপাদাপি চলতে লাগলো তার। মাথা ভার হয়ে এলো, পেটে বাচ্চা, বুক ভারী। অনেক রাতে বিছানায় গিয়ে এলিয়ে পড়ল। কিন্তু মশাই, আপনারা সব রাগ ঘৃণাকে আটকান, কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায়। শোয়া মাত্রই কাজের তলব এলো। বাইরে বরফ পড়ছে। সিঁড়ি বেয়ে নিচে নামলো মেয়েটা। রাত 11টায় কাজ শেষ। বড় দীর্ঘ পরিশ্রান্ত দিন শেষ হলো। পেট ছেড়ে বেরোবার জন্য ছটফট করছে বাচ্চাটা। মারি ফারারের জবানবন্দি থেকে। বাচ্চাটা জন্মালো। আর 5টা বাচ্চার মতোই দেখতে তাকে, কিন্তু মারি ফারার আর 5টা মায়ের মতন নয়। ঘেন্না করবেন না, ছেলের জন্ম দিয়েছে যে মা, সে মা নয় বা কেন? কিন্তু মশাই সাবধান, রাগ ঘৃণাকে আটকান, কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায়। যা বলছিলাম বলি, যে ছেলে জন্মালো তার কি হলো বলি। মারি ফারারের জবানবন্দি। এখন আর সে গোপন কথা গোপন রাখতে চায় না। কাজী মশাইরা বাকিটা শুনুন, শুনে রায় দিন। সবে সে বিছানায় গিয়ে উঠেছে। ঘরে সে একা, সারা শরীর অবশ হয়ে আসছে, জানে না কি হবে। গোঙানি থামানোর জন্য সে মুখে বালিশ চাপা দিল। আর আপনারা সব মশাইগণ রাগ ঘৃণাকে আটকান, কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায়। ঘরে কনকনে শীত, তাই শেষ চোটটুকু সংহত করে ও নিজেকে টানতে টানতে নিয়ে গেল বাথরুমে। যতটা আদর করে সম্ভব বাচ্চার জন্ম দিল। কখন জানে না, বোধহয় ভোরের দিকে। বাথরুমের খোলা ছাদ দিয়ে বরফ পড়ছে। কি করে বাচ্চাকে ঢাকবে মা জানে না। ঠান্ডায় হাতের আঙুল জমে আসছে, নীল হয়ে আসছে। কিন্তু মশাইগণ সাবধান, রাগ ঘৃণাকে আটকান, কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায়। মারি ফারার বলছে, বাথরুম থেকে ঘরে যাবার পথে বাচ্চাটা কেঁদে উঠল, চিৎকার। ভয়ে পাগল হয়ে মারি তাকে কিল চড় ঘুষি মারতে লাগলো।
থেমে গেল বাচ্চা। থেমে যাওয়া বাচ্চাটাকে নিয়ে মারি তার বিছানায় ফিরল। সারা রাত বুকে বেঁধে রাখল শরীরটাকে। সকালবেলায় আস্তাবলের নিচে ঘুম পাড়িয়ে দিল। মারি ফারার, জন্ম এপ্রিল মাস। কুমারী মা শাস্তি পেয়ে জেলে মারা গেল। সে সমস্ত মানুষের পাপ বহন করেছে। ফর্সা চাদরের নিচে ডাক্তারের ছুরি কাঁচির সাহায্যে যারা সন্তানের জন্ম দেবেন তারা পুণ্যবতী জননী আখ্যা পাবেন। পুণ্যবান পিতৃবৃন্দ, পুণ্যবতী মা জননীরা, সাদামাটা একটা মেয়ে কামনার শিকার হয়েছিল। তাকে কুলটা বলবেন না, তার পাপ ভয়ঙ্কর, তার যন্ত্রণা আরো বেশি। সুতরাং মশাইরা, সব রাগ ঘৃণাকে আটকান, কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায়। অধর নিষ্পিস নধর কিশমিশ, রাতুল তুল তুল কপোল, ঝরল ফুলকুল করল গুলভুল, বাতুল বুলবুল চপল। নাসায় তিল ফুল হাসায় বিলকুল, নয়ন ছল ছল উদাস, দৃষ্টি চোর চোর মিষ্টি ঘোর ঘোর, বয়ান ঢল ঢল হুতাশ। অলোক দুল দুল পলক ঢুল ঢুল, নোলক চুম খায় মুখেই, সিঁদুর মুখটুক হিঙুল টুকটুক, দোলক ঘুম যায় বুকেই। ললাট ঝলমল মলাট মলমল, টিপটি টল টল সিঁথির, ভুরুর কায় ক্ষীণ শুরুর নাই চিন, দীপটি জল জল দিঠির। চিবুক টোল খায় কি সুখ দোলতায়, হাসির ফাঁস দেয় সাবাস, মুখটি গোলগাল চুপটি বোলচাল, বাঁশির শ্বাস দেয় আভাস। আনার লাল লাল দানার তার গাল, তিলের দাগ তায় ভমর, কপল কোল ছায় চপল টোল তায়, নীলের রাগ ভাই চুমুর। চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। তাই নিয়ে তুমি আমায় করো ঋণী এটুকু আশা। ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। হয়তো কোনোদিন ভুলে যাবে তুমি, ভুলতে কি পারবো তোমায়। তাই তো এসেছি আজকে তোমাকে নীরবে জানাতে বিদায়। এমনি করে চলে জীবনে মরণে যাওয়া আসা। ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই
একটু আমার ভালোবাসা। আবার ফেরাও সহজ শহরে, যেখানে 10টা 5টার পর ক্লান্ত লোকেরা অন্তত নিঃশঙ্ক বাড়ি ফেরে। সূর্যাস্তে সিঁদুর পশ্চিমে ঘরে ঘরে গৃহিণীরা গা ধোয়, আর গা ঢাকা অন্ধকারে ঘর ছেঁড়া বাবুরা চকিতে বেপারায় ঢোকে। 15 দিন ফেরে না কোনো দিন, আকাশের দিকে তাকাই, আগুনে গোলা যেখানে আপন মনে জ্বলে, ধুলো ওড়ে, ন্যাড়াবট মাথা উঁচু করে দাঁড়িয়ে গতপত্র ক্লান্ত ভঙ্গিতে। গাছে যৌবন তবি প্রতি বছরে ফেরে, আমরা ক্রমশ ডুবি সখাতে সলিলে। সহজ জীবনের পর মৃত্যু, সে তো বটের উপরে চাঁদের আলো, কিংবা শূন্য পাহাড়ে কুয়াশা। ও ধ্রুপদী শান্তি আমাদের নয়, অনিদ্রা থেকে দুঃস্বপ্নে আমাদের যাত্রায় কাক ডাকে, রোদে পড়া উদ্বিগ্ন মুখের কালো শব্দ। বাংলায় বিহারে গড়মুক্তেশ্বরে বিকলাঙ্গ লাশ কাঁধে লোক চলে গোরস্থানে, কিংবা পোড়াবার ঘাটে। মৃত্যু হয়তো মিতালি আনে, ভবলীলা সাঙ্গ হলে সবাই সমান, বিহারের হিন্দু আর নোয়াখালীর মুসলমান, নোয়াখালীর হিন্দু আর বিহারের মুসলমান। শুনি না আর সমুদ্রের গান, থেমেছে রক্তের ট্রাম বাসের বেতাল স্পন্দন। ভুলে গেছি সাঁওতাল পরগনার লাল মাটি, একতা দিগন্তে দেখা উদ্যত পাহাড়, বাইজির আসরে শোনা বসন্ত বাহার। ভুলে গেছি বাগবাজারি রকে আড্ডার মৌতাত, বালিগঞ্জের লপেটা চাল, আর ডালহাউসির আর ক্লাইভ স্ট্রিটে হীরক প্রলাপ, ডকে জাহাজের বিদেশি ডাক। রোম্যান্টিক ব্যাধি আর রূপান্তরিত হয় না কবিতায়। যৌবনে প্রেম শেষ প্রবীণের কামে, বছর 10 পরে যাব কাশীধামে। পদ্মার ঢেউ রে মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা রে পদ্মার ঢেউ রে শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা রে পদ্মার ঢেউ রে। এই পদ্মে ছিল রে যারে রাঙা পা, এই পদ্মে ছিল রে যারে রাঙা পা, আমি হারাইছি তারে, আমি হারাইছি পদ্মার ঢেউ রে। মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা রে পদ্মার ঢেউ রে।
পদে তাই মধু নাই নাই রে, বাতাস কাঁদে বাইরে সে সুগন্ধ নাই রে, মোর রূপের সরসিতে, মোর রূপের সরসিতে আনন্দ মৌমাছি নাহি ঝংকারে, পদ্মার ঢেউ রে মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা, যারে পদ্মার ঢেউ রে। ও পদ্মারে ঢেউয়ে তোর ঢেউ ওঠায় যেমন চাঁদের আলো, ও পদ্মারে ঢেউয়ে তোর ঢেউ ওঠায় যেমন চাঁদের আলো, মোর বধূ আর রূপ তেমনি ঝিলমিল করে কৃষ্ণ কালো, ও সে প্রেমের ঘাটে ঘাটে বাঁশি বাজা, ও সে প্রেমের ঘাটে ঘাটে বাঁশি বাজা, যদি দেখিস তারে দিস এই পদ্ম তার পায়, যদি দেখিস তারে দিস এই পদ্ম তার পায়, বলিস কেন বুকে আশার দেওয়ালি জ্বালিয়ে ফেলে গেল চির অন্ধকারে, পদ্মার ঢেউ রে মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা, যারে পদ্মার ঢেউ রে। পদ্মার ঢেউ রে পদ্মার ঢেউ রে মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা, যারে পদ্মার ঢেউ রে মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা, যারে পদ্মার ঢেউ রে। এই পদ্মে ছিল রে যারে রাঙা পা, এই পদ্মে ছিল রে যারে রাঙা পা, আমি হারাইছি তারে, আমি হারাইছি তারে, পদ্মার ঢেউ রে মোর
শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা যারে পদ্মার ঢেউ রে। মোর পরাহানু বোধু নাই পদে তাই মধু নাই নাই রে। মোর পরাহানু বোধু নাই পদে তাই মধু নাই নাই রে। বাতাস কাঁদে বাইরে সে সুগন্ধ নাই রে। মোর রূপের সরসিতে মোর রূপের সরসিতে আনন্দ মৌমাছি নাহি ঝঙ্কারে পদ্মার ঢেউ রে। মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা যারে পদ্মার ঢেউ রে। ও পদ্মারে ঢেউয়ে তোর ঢেউ ওঠায় যেমন চাঁদের আলো। ও পদ্মারে ঢেউয়ে তোর ঢেউ ওঠায় যেমন চাঁদের আলো। মোর বধূ আর রূপ তেমনি ঝিলমিল করে কৃষ্ণ কালো। ও সে প্রেমের ঘাটে ঘাটে বাঁশি বাজা ও সে প্রেমের ঘাটে ঘাটে বাঁশি বাজা। যদি দেখিস তারি দিস এই পদ্ম তার পায়, যদি দেখিস তারি দিস এই পদ্ম তার পায়। বলিস কেন বুকে আশার দেওয়ালি জ্বালিয়ে ফেলে গেল চির অন্ধকারে পদ্মার ঢেউ